একেবারে ছোট একটা সাইজ 20 লিটার স্ট্যান্ডার্ড বাসা বাড়ির জন্য, যারা ব্যবসা করতে চান আপনার রেস্টুরেন্টে বা ফাস্ট ফুডে, তাদের একটা পারফেক্ট সাইজ। ভেতরে দেখেন গরম পানির একটা অসাধারণ দেখেন ধোয়া ওঠা, যেটা এক মিনিটে গরম। এটা আপনি ডিরেক্টলি খেতে পারবেন না, একটু সময় নিয়ে খেতে হবে। গরমের পাশাপাশি গ্রিল করতে পারেন, প্লাস এখানে অটো কিছু মেনু আছে, এগুলো সবই করতে পারবেন। 3টা মডেল আছে পর্যায়ক্রমে। তো আপনার একটা ওভেন যদি আপনার দৈনিক 5 বার ইউজ করেন, মাসে আপনার সর্বোচ্চ 100 টাকা বা 120 টাকা বিল আসবে সর্বোচ্চটা। আমাদের কাছ থেকে 100% অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, সেটা আপনার 1 বছরে থাকবে স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেকটা গৃহিণীর একটা স্বপ্ন টিভি ফ্রিজের পরেই আসে ওভেনে, কারণ রান্না বান্না করার পরে প্রত্যেক বেলায় গরম করাটা একটা বিশাল প্যারা। পাশাপাশি বাসা বাড়িতে শুধুমাত্র গরম না, অনেক কিছু রান্না বান্না করার কারণে কিন্তু ওভেনের প্রয়োজন পড়ে। আজকে আমরা আপনাদেরকে ইন্টারন্যাশনাল শার্প ব্র্যান্ডের ওভেন দেখাবো একজন সাব ডিস্ট্রিবিউটরের শোরুম থেকে, যেটা হচ্ছে ডেমরা ক্রকারিজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার 113। এই শোরুমটাতে আপনার শার্পের ওভেন পেয়ে যাবেন। আর এই ওভেনগুলো হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, পাশাপাশি গ্রিল ফাংশন ওভেন, পাশাপাশি মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন ওভেন। তো অলরেডি ওভেন গুলো নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য আছেন ফয়সাল ভাই। ফয়সাল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। অনেকগুলো শার্পের মডেল, এতগুলো মডেল তো সব শোরুমে দেখা যায় না ভাই। আসলে আমি প্রত্যেক বছরের শীতের আগে শার্পের একটা রিভিউ দিই, সেখানে চেষ্টা করি শার্পের একেবারে নিত্য নতুন মডেল গুলা তুলে ধরার জন্য। আচ্ছা, তো 2024 যে আপনার প্রোডাক্ট গুলো আছে একেবারে নতুন মডেলের ভিতরে আপনার এই সবগুলো মডেল রাখার চেষ্টা করছি। সেখানে ফাংশন আছে, সাইজ আছে, ভেরিয়েশন আছে। ওকে, তো আমাদের সাথে একটু পরিচয় করাই দেন, কারণ ওভেন জিনিসটা নিয়ে অনেকেই কিন্তু একটু কনফিউশন, কোনটা নিলে কি কাজ করা যাবে একটু বুঝিয়ে বলে দিন। একটু ক্লিয়ার করে দেই, আপনার ওভেনে শুধু একটা মাইক্রোওয়েভ, শুধু গরম করার জন্য, অনলি গরম। আর কাছে মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, যেখানে আপনি গরমের পাশাপাশি গ্রিল বেকিং গুলো করতে পারবেন, বাট কালারটা হবে 70% ম্যাক্সিমাম। আচ্ছা, কালারটা এখন অনেকে যাচ্ছেন আপনার ওই মাইক্রোওয়েভের সাথে আপনার গ্রিল ট্রিল করার জন্য, প্লাস কুকিং করার জন্য বা বেকিং করার জন্য, কিন্তু 100% কালার সহ। সেই ক্ষেত্রে তবে মাইক্রোওভেন ওভেন ওয়েভ উইথ গ্রিল এন্ড কনভেকশন কনভেকশন ফাংশনে আপনার রান্না বাড়া থেকে শুরু করে যাবতীয় বেকিং থেকে শুরু করে গ্রিল এভরিথিং সকল কিছু করতে পারবেন, এবং 100% কালার আসবে। ওকে, তো আমরা ছোটটা দিয়ে শুরু করি। এটা খুব কিউট দেখতে, অসাধারণ দেখতে। এটা হচ্ছে কি আপনার একটু যারা ছোট ফ্যামিলি শুধু গরমের জন্য চাচ্ছে, অনেকে বা রেস্টুরেন্ট পারপাসে যাচ্ছে, বিজনেস পারপাসে, বা ছোটখাটো ফ্যামিলি, তারা শুধু গরমের জন্য এই 20 লিটার ইনস্ট্যান্ট বাসা খাবার গরম করে খাওয়ার জন্য। আচ্ছা, তো এইটার আমরা কি একটু গরম সরম করে দেখাবো? আমি দেখাই দিই। ডিসপ্লেটা এত সুন্দর, এটা কাজ এটা দেখতে মন চাচ্ছে। আমি জাস্ট প্লাস্টিক পাঠিয়ে দিয়েছি এখানে। আপনার গরমের জন্য গলবে না নাকি? না, আপনার এগুলো মাইক্রোওভেন প্রুফ। আপনি গরমের জন্য প্লাস্টিক ওয়্যার প্লাস আপনার গ্লাস ওয়্যার সব ইউজ করতে পারবেন। ওকে, সিরামিকের আইটেম থেকে শুরু করে সব কিছু পারবেন, শুধু মেটালিক ছাড়া গরমের জন্য। এটা হচ্ছে পুশ সিস্টেম। ওকে, একেবারে ছোট একটা সাইজ 20 লিটার স্ট্যান্ডার্ড বাসা বাড়ির জন্য, যারা ব্যবসা করতে চান আপনার রেস্টুরেন্টে বা ফাস্ট ফুডে, তাদের একটা পারফেক্ট সাইজ। ওকে, এই দিয়ে জাস্ট গরম করার জন্য এখানে 1 মিনিট প্লাস আছে, প্রতি প্রেসে 1 মিনিট অটো স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, যদি আপনি চান 1 মিনিট বাড়িয়ে দিবেন, আরেকটা প্রেস করলে 1 মিনিট বেড়ে যাবে। আর 1 মিনিটে যে গরমটা হবে সেটা আপনাকে ফুয়ে নরমাল করে খেতে হবে, ডিরেক্ট খেতে পারবেন না। ওকে, তার মানে এই গরমটা পর্যাপ্ত গরম। হ্যাঁ, পর্যাপ্ত গরম। আচ্ছা, তো এইটা কত লিটার বললেন আপনি? এটা হচ্ছে 20 লিটার গরমের জন্য শুধু। এটা অনলি 20 লিটার। এরপরে যারা একটু বড় সাইজ চাচ্ছেন তাদের জন্য 25 লিটার। 25 এর ভিতরে আপনার শার্পের কয়েকটা মডেল হয়, আমি আপনার 3টা মডেল লেখার চেষ্টা করছি। একটা হচ্ছে পুশ সিস্টেম। আচ্ছা, ফলো করে দেখেন, ভিতরের লুকিংটা দেখেন। এখানে আপনার গরমের পাশাপাশি গ্রিল করতে পারেন, প্লাস এখানে অটো কিছু মেনু আছে, এগুলো সবই করতে পারবেন। 3টা মডেল আছে পর্যায়ক্রমে। একটা হচ্ছে ফুড সিস্টেম, আচ্ছা, একটা হচ্ছে আপনার এই সাইড হ্যান্ডেল সহকারে সেম অপশন থাকবে। আপনার গরমের পাশাপাশি স্টোরেজ তো সেম। হ্যাঁ, সেম ক্যাপাসিটি থাকবে। আর আচ্ছা, এরপরে যে মডেলটা আছে এটা হচ্ছে কি আপনার হ্যান্ডেল সিস্টেম। এই হ্যান্ডেল দিয়ে খোলার জন্য আপনার এখানে স্টোরেজটা সেম থাকবে, ক্যাপাসিটি সেম থাকবে। আপনার গরমের পাশাপাশি কিছু অটো মেনু করতে পারবেন। এখানে আছে ওয়েট ডিফ্রোস্ট, জেট ডিফ্রোস্ট প্লাস গ্রিল টি সবকিছু করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে সাইড হ্যান্ডেল। আপনার আরেকটা আছে আপনার টপ হ্যান্ডেল, এটাও সেম 25 লিটার, স্টোরেজ সেম হবে। এগুলো তো এনার্জি সেভ, তাই তো? হ্যাঁ, 100% এনার্জি সেভ। সেই সাথে আপনার মাইক্রোওয়েভ একটু বলে দিই, অনেক কাস্টমার হয়তো বা ধারণা করে যে মাইক্রোওয়েভের বিলটা অনেক বেশি আসে। আসলে না, মাইক্রোওয়েভ ইউজ করলে বিল অনেক কম আসে। এটা তো আমি যতদূর জানি মাইক্রোওয়েভ 1000 খানেক ওয়াটের ভেতরে থাকে। হ্যাঁ, আপনি মাইক্রোওয়েভের জন্য যখন শুধু গরম করবেন তখন ওয়াট হবে 900 থেকে 1000 ওয়াট ম্যাক্সিমাম। ওকে, তো 1000 ওয়াট যদি আপনি 60 বার ইউজ করেন 1 ইউনিট পড়বে।
যার দাম আসবে মাত্র সর্বোচ্চ 10 থেকে 12 টাকা পার ইউনিট, আর কম আসবে নরমালি। আচ্ছা, তো আপনার একটা ওভেন যদি আপনার দৈনিক 5 বার ইউজ করেন, মাসে আপনার সর্বোচ্চ 100 টাকা বা 120 টাকা বিল আসবে সর্বোচ্চ। এটা আচ্ছা, আমাদের তো গরমটা হয়ে গেছে, একটু আগে একটা সাইলেন্ট দিয়ে গরমটা দেখিয়ে দিই। এটা হলে অটোমেটিক সাইলেন্ট দিবে। ভেতরে দেখেন গরম পানির একটা অসাধারণ দেখেন ধোয়া ওঠা, যেটা এটা হচ্ছে কি 1 মিনিট গরম। এটা আপনি ডাইরেক্টলি খেতে পারবেন না, একটু সময় নিয়ে খেতে হবে। আচ্ছা, চা কফির 30 সেকেন্ড দেন, অপশন আছে এখানে 30 সেকেন্ড দিলে আপনারা কি ডাইরেক্টলি গরমটা খেতে পারবেন। তবে স্ট্যান্ডার্ডলি 1 মিনিটে গরম করে খাবেন, এটা সিস্টেম। ওকে। আর 25 এটা যেটা বললাম, এটা হচ্ছে টপ হ্যান্ডেল বলে, একটু ফলো করে দেখেন। সামনে লোকটা ব্ল্যাক হবে, উপর ফুল অ্যাশ হবে। আচ্ছা, এই টপ হ্যান্ডেলটা একটু ভিতরটা দেখেন 100%। এই কালারটা তো হচ্ছে একদম শার্পের সিগনেচার কালার। হ্যাঁ, শার্প হচ্ছে আপনার অ্যাশ টাইপ। এটা হচ্ছে অনেক প্রপার একটা কালার, এটা প্রচুর এই মডেলটা চলে এবং এটা লুকিং দেখতে অনেক সুন্দর। অনেকে ভাবে যে আমার কাছে ব্ল্যাক ভালো লাগতে পারে বা হোয়াইট ভালো লাগতে পারে। হ্যাঁ, যার কাছে এটা ভালো লাগতে পারে, বাট আপনার শার্পে যে অ্যাশ কালারটা করছে এটা সবার চোখে লাগে কনফার্ম, একদম সিগনেচার একটা কালার। কথাটা বললাম, পারফেক্ট। আচ্ছা, এই 25 এটা যেটা টপ হ্যান্ডেল ফলো করে দেখেন, এখানে কিছু অটো মেনু করা আছে। আপনি গরমের পাশাপাশি এই মেনুগুলো ডিরেক্টলি এখানে করতে পারবেন। এই যে পপকর্ন, জ্যাক পটেটো, পিৎজা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 100% অফিসিয়াল থাকবে। এখানে বারকোড দেওয়া থাকবে, এখানে ডিটেইলস সব লেখা থাকবে। যাচাই বাছাই করে নেওয়ার জন্য 100% অফিসিয়াল প্রোডাক্ট, দেখেন ওয়ারেন্টি সহ পাবেন আমাদের প্রোডাক্টগুলো। দেখেন একদম শার্পের অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আসলে ইম্পোর্টেড আইটেম, এগুলো কিন্তু লোকাল কোনো কান্ট্রির প্রোডাক্ট না। আপনারা সবাই শার্প সম্পর্কে জানেন, আমাদের চাইতে অবশ্য আরো বেশি জানেন। আচ্ছা, পরে এই দুটো ওভেনের সাথে একটু পরিচয় করে দেন। এটা হচ্ছে কি কনভেকশন। যারা বাসা বাড়িতে চাচ্ছেন আপনার গরম করার পাশাপাশি গ্রিল করে খাবেন, কেক বিস্কিট করে খাবেন, এবং অনেকে রেডি মিক্সড খাবারটা পাক করে খাবেন। আচ্ছা, মানে কনভেকশনের কাজ হচ্ছে আপনি এখানে প্রায় 100 আইটেম করতে পারবেন, সেটা থেকে রান্না বাড়া থেকে শুরু করে এভরিথিং করতে পারবেন। তার মানে একটা ইলেকট্রিক ওভেন আর একটা মাইক্রোওয়েভ ওভেন, দুইটার কাজই একটার ভিতরে। এক্স্যাক্টলি। অনেকের বাসায় যাচ্ছেন একটা ইলেকট্রিক ওভেন নেবেন, দুইটা ওভেন কিনা লাগে। হ্যাঁ, না, এখন আসলে জায়গার স্বল্প থাকে, বাসার ভিতরে পর্যন্ত জায়গা থাকে না, সেক্ষেত্রে এখন কনভেকশন নিচ্ছে। আর কনভেকশন মানুষ প্রচুর ঝুঁকতেছে, তো এগুলো ইউজ করে আপনার আশা করি স্যাটিসফাইড হবেন কনফার্ম। ওকে, এইগুলো তো ডিজিটাল মিটার একদম, তাই তো? হ্যাঁ, এগুলো সবগুলোর একেবারে ডিজিটাল লাইট সিস্টেম হবে। এটা হচ্ছে 25 লিটার কনভেকশনের ভিতরে। আমি একটু আপনার মডেলটা পাশাপাশি বলে দিই। এটা হচ্ছে কি R84 মডেল। এই যে এই মডেলটা ফলো করেন, R84 এও ক্যাপাসিটি হবে 25 লিটার, মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল এন্ড কনভেকশন, একেবারে এভরিথিং সবকিছু এখানে করতে পারবেন। সাইজ হবে 25 লিটার। একটু ভিতরের পরিমাণটা দেখেন, স্টোরেজটা দেখেন, ভিতরটা ফুল অ্যাসেস ডাবল গ্লাস তো না? হ্যাঁ, ডাবল গ্লাস। মাইক্রোওভেন সবই ডাবল গ্লাস। ওকে, এই প্রোডাক্টগুলো 100% অফিসিয়াল থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সার্ভিসটা পারফেক্টলি পাবেন। দেখেন অনেক ওভেন আছে, দেখতে অনেক বড় বাল্ক মনে হইলেও এই ওভেন গুলার কিন্তু আসলে একটা প্রিমিয়ামনেস আছে। এই পাশে আমরা ব্ল্যাক কালার, এটা একটু দেখে নিতে চাই। এটা হচ্ছে শার্পের একেবারে লেটেস্ট ভার্সন 28 লিটার কনভেকশন সহ। আচ্ছা, এটা তো আপনার সেম ভিতরে অ্যাসেস থাকবে, সাইজটা হবে 28 লিটার। শার্পের একেবারে লাস্ট এডিশন কনভেকশনের ভিতরে। ওকে, এটা হবে 28 লিটার, স্ট্যান্ডার্ড সাইজের চাইতে একটু বড় হবে। যাদের আসলে সাইজটা হচ্ছে গিয়ে যাদের যেরকম রিকোয়ারমেন্ট তারা ওইরকম নেবেন। তো 25 স্ট্যান্ডার্ড চাইলে একটু বড় নিলে আপনি নিতে পারবেন। আমরা প্রাইস গুলো শুনে নেই ভাই, আমরা ছোটটা থেকে শুরু করি। এটা যেহেতু আমি একটু প্রাইস গুলো ভাই, আমি এখানে আপনার অথরাইজ সাব ডিলার, আমার প্রোডাক্ট গুলো থাকবে কোম্পানির প্রাইস। তবে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ভিউয়ারদের কিছুটা একটা ওয়ারেন্টি গ্যারান্টিটা কি রকম ভাবে প্রোভাইড করতেছে? আমাদের কাছ থেকে 100% অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, সেটা আপনার 1 বছরে থাকবে স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে, টোটাল 2 বছর ওয়ারেন্টি পাবেন। যত ধরনের সমস্যা 1 বছর পর্যন্ত কোম্পানি ফ্রি অফ কস্ট ঠিক করে দিবে, আর তারপর বছর সার্ভিসটা একবার টোটালি ফ্রি পাবেন। নরমালি ওভেনের যেগুলো সেল করেন আপনারা, যদি রেগুলার করতেছেন, আপনার দোকানের অন্য সব প্রোডাক্ট আর ওভেন, এই দুইটার ভিতরে কমপ্লেন ওভেনের কি রকম আসে? আমার এটা আমি জানি, তারপরে প্রশ্ন ওভেনের প্রতি আমি যেতে পারি, আপনার হয়তো একটা আইডিয়া আছে পুরোপুরি। ওভেনের কমপ্লেন একেবারে কম, মানে বিক্রি করলে এই কাস্টমারের সমস্যা নেই কোনো? না, ওভেনে আপনার আমরা নরমালি কমপ্লেন পাই না। হ্যাঁ, কমপ্লেন একটা পাই, সেটা কি আপনার অনেকে প্লেটটা আনফরচুনেটলি ভেঙে ফেলতে পারে। আচ্ছা, কাঁচা প্লেটের ভিতরে থাকে, যেটা আমরা কমপ্লেন, আমি একটু কথা শেয়ার করি ভাই। অনেকে এই প্লেটটা মিস ক্যারি কারণে অথবা হাত থেকে ফেলে বা ক্যারিং করতে সময় এটাই জাস্ট ভাঙার কমপ্লেন পাই, সেটা আমাদের এক্সট্রা আছে, নিতে পারবেন। আচ্ছা, এটা পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যাবে। ইভেন কারো যদি এই ভিডিওতে দেখতেছেন যে প্লেট ভেঙে গেছে আপনার, সেটাও কিন্তু লাগবে। হ্যাঁ, আমাদের কাছে। এছাড়া ওভেনে কমপ্লেন একেবারে নাই বললে চলে, মিনিমাম 5 ইয়ার্স কোনো কমপ্লেন হয় না। তো চলেন এবার দামগুলো শুনে আসি। 20 লিটার 20 লিটার আমি একটু বলি, আজকে আমি একটা অফার প্রাইস দিয়ে দিব আপনার। আমি একটু বলি, শার্পের কমিশন একেবারে সীমিত পাই,
তো ডিসকাউন্ট কম দেওয়ার চেষ্টা করি, তবে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। আপনি যেটা একবার ছোট, যেটা 20 লিটার, এটা আজকে আমার অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা। 14,500 টাকা আজকে অফার প্রাইস 14,500 টাকা। ওকে। আর এরপরে যারা 25 নেবেন, 25 এর একটা আছে পুশ ডোর, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। ওকে, এটা পুশ ডোর। আর যেটা হ্যান্ডেল ডোর, যেটা আছে একটা টপ হ্যান্ডেল, একটা সাইড হ্যান্ডেল, দুটোটার প্রাইসটা সেম থাকবে, অনলি 18,000 টাকা আমাদের অফার প্রাইস থাকবে। ওকে, মানে পোস্ট ডোর সাইজ সেম হবে 25 লিটার, পোস্ট ডোর 17,500 টাকা, হ্যান্ডেল ডোর সাইড প্লাস টপ 18,000 টাকা থাকবে। ওকে, এবার এই যে একদম হাসির কলিজা কনভেকশন, যেটা আপনার এটা 25 লিটার, যেটা এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। ওকে বাসা ভাই, মাঝে একটা কথা একটু অ্যাড করে দিই। অনেক ভিউয়ার্স আমাদেরকে এই কথাগুলো বলে, জাস্ট শেয়ার করতেছি যে ভাই আসলে আপনারা আগে রিভিউতে দাম কম ছিল, দাম একটু বেশি বলতেছেন। আসলে এটা আমরা করতেছি টোটালি না, ডলারের কারণে এই প্রোডাক্টগুলোর প্রাইস রেগুলার বাড়তেছে। যেহেতু এগুলো এলসি করে ইম্পোর্ট করে আনা হয়, সেক্ষেত্রে যখন ডলার রেটটা এলসি তে বেড়ে যায় তখন প্রোডাক্টের উপরে ইফেক্টটা পড়ে। আর এনারা যেহেতু সাব ডিস্ট্রিবিউটর, ওনাদেরকে যে প্রাইসটা বড় বড় ইম্পোর্টাররা ধরে দেয়, বিশেষ করে শার্পের যে অরিজিনাল ইম্পোর্টার, সে যে প্রাইসটা মার্কেটে ছাড়বে, যখন যে প্রাইসটা দিবে সে অনুযায়ী বিক্রি করতে হবে। তবে এতটুকু আপনি ইনশিওর করেন যে যখন যে রেটটা থাকবে সবচেয়ে কম রেট, এটা কনফার্ম থাকবে আপনার যখন যে প্রাইসটা থাকবে তার চেয়ে আমার কাছে পুরো প্রতিটা প্রোডাক্টে 1000 থেকে 1200 টাকা কম পাবেন, সেটা কনফার্ম পাবেন। আজকের ভিডিও রেটটা কতদিন কন্টিনিউ থাকবে? আজকেরটা আমি ইনশাআল্লাহ 1 মাস মতো রাখার চেষ্টা করব। সবাই একটু অবশ্য অবগত, বাংলাদেশের যারা আমাদের ভিউয়ার্স আছে, যে শীতকালে মাইক্রোওয়েভ দাম একটু বেড়ে যায়, চাহিদা থাকে। আমি যখন রিভিউ দিচ্ছি হয়তো 1-1.5 মাস পর দামটা আরো বাড়তে পারে, তো আপনারা একটু আগে প্রস্তুতি নিয়ে রাখেন। আমাদের কাছে স্টক আছে, পর্যাপ্ত আছে। আমি ভিডিওটা পাবলিশ হওয়ার 1 মাস পর্যন্ত এই রেটটা দেওয়ার চেষ্টা করব। এরপর যদি দাম বেড়ে যায় একটু কাইন্ডলি বেড়ে নিতে হবে। আচ্ছা, তো আমরা এখন সবচাইতে যে বড় সাইজটা 28, যেটা আপনার একেবারে ব্ল্যাকের ভিতরে, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। 27,500 টাকা। 27,500 টাকা। অর্ডার করার প্রসেসটা একটু জেনে নিই। ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাসা পাঠিয়ে দেবো, 100% ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট পে টাকা দিয়ে দিবেন, অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আচ্ছা, আর ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার, তাদের অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার সাইজ অনুসারে 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কুরিয়ারের কন্ডিশন বেসিসে দিব। সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, যেটা আপনার সুবিধা হয় ওই দিয়ে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে বাকি টাকা দিয়ে দিবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে। একটা প্রশ্ন করি, ওভেন কিন্তু একটা সকেট সেন্সিটিভ আইটেম, যাত্রা পথে যদি ভাঙা ফাটার কোনো সমস্যা পড়ে, কাস্টমার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত এই দায়টা কিনে কাস্টমার হাতে পাওয়ার আগ পর্যন্ত যাবতীয় আমাদের দায়। আপনি প্রোডাক্টটা পারফেক্টলি পাইছেন, প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ, কোনো ডিফেক্ট নাই, তাহলে আপনি অ্যাকসেপ্ট করবেন, আদার্স অ্যাকসেপ্ট করবেন না, সেটা আমাদের কাছে থাকবে। আর সরাসরি যারা এসে কিনতে চান, ডেমরা ক্রকারিজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান 113। ইলেকট্রিক হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট এই শোরুমে অ্যাভেলেবল পাবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।